Hey guys, what's up? Welcome to my another new video. আর guys দেখতে পাচ্ছ একটা বাস্কেট ভর্তি কিন্তু বেশ কিছু ব্র্যান্ড নিউ টয় ভেহিকলস রয়েছে। তো গাইস আমি এখন এগুলোর সাথে তোমাদেরকে কি করে ইন্ট্রোডিউস করে দেব। তো গাইস ফার্স্টে কিন্তু দেখতে পাচ্ছ একটা জিপ কার, গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি 4 চাকার জিপ কার। এরপরেই দেখতে পাচ্ছ একটা অটো বাস। ওয়াও, খুবই চমৎকার, খুবই কালারফুল একটা অটো বাস। এটার মধ্যে কিন্তু রয়েছে 4 চাকা, রেড অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি অটো বাস। এরপরে কিন্তু আমি নিয়ে নিলাম একটা জিপ কার। দেখো খুবই চমৎকার একটি জিপ কার, হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি জিপ কার। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ একটা সিটি সার্ভিস ট্রাক। ওয়াও, 6 হুইলের একটা সিটি সার্ভিস ট্রাক। কারটা কিন্তু অনেক জোস একটা কালার। ওয়াও গাইস, দেখো ডাবল ডেকার বাস, মেটাল বডি একটা ডাবল ডেকার বাস, 4 হুইলের খুবই চমৎকার কালারফুল একটা ডাবল ডেকার বাস। দেখো আর এখানে কিন্তু বেশ কিছু সিট রয়েছে প্যাসেঞ্জার বসার জন্য। এরপরেই দেখতে পাচ্ছ একটা বিগ সাইজের ফায়ার ট্রাক, 6 হুইলের একটা ফায়ার ট্রাক। ওয়াও, বেশ সুন্দর একটা ফায়ার ট্রাক। ওয়াও ওয়াও, বেশ সুন্দর একটা ফায়ার ইঞ্জিন ট্রাক। এইট হুইলের একটা ফায়ার ইঞ্জিন ট্রাক, মিক্সার ট্রাক। ওয়াও, 6 হুইলের একটা মিক্সার ট্রাক। দেখো খুবই চমৎকার কালার। ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও, বেশ সুন্দর একটা ফায়ার রেস্কিউ ট্রাক, ব্র্যান্ড নিউ একটা ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও, রেসিং বাইক, 4 হুইলের একটা রেসিং বাইক, ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি রেসিং বাইক। ডাবল ডেকার বাস। ওয়াও, হলিডে ট্যুর ওয়েলকাম ডাবল ডেকার বাস। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ একটা স্পাইডারম্যান ডাবল ডেকার বাস। দেখো আর এখানে কিন্তু বেশ কিছু স্পাইডারম্যানের স্টিকার রয়েছে, বেশ সুন্দর করে লাগানো। ওয়াও, স্পাইডারম্যান মাস্ক। ওয়াও গাইস, দেখো অনেক সুন্দর একটা স্পাইডারম্যান মাস্ক। টয় সিএনজি অটোরিকশা। ওয়াও, বেশ সুন্দর ইয়েলো, রেড, ব্ল্যাক, ব্লু কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি টয় সিএনজি অটোরিকশা। সর্বশেষ কিন্তু দেখতে পাচ্ছ একটা 4 হুইলের মেকুইন কার, ব্লু কালারের 4 হুইলের মেকুইন কার। তো গাইস ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।